দেখবো। আমাদের সাথে আছে সাকিব, হ্যাঁ দেখাচ্ছি। তারপরে উৎসব আছে আমার ফ্রেন্ড, এবং এখানে আছে নাইমুল। আমরা এই যে ঝর্ণা রেস্টুরেন্টে এখানে খাবার অর্ডার করে গেছি, এখান থেকে খেয়ে দিয়ে চলে যাবো। আমরা টিকিট কেটে ফেলছি অলরেডি, আমাদের 4 জনের জন্য 4টা। এখন আমরা একটু সিঙ্গারা খাবো আমাদের এনার্জি গেইন করার জন্য। সবাই সিঙ্গারা খাচ্ছে। আমরা উপরে উঠছি আস্তে আস্তে। আমরা সেকেন্ড স্টেপ পার করে 4 and 5 স্টেজে ওঠার জন্য ট্রাই করতেছি। ঘুরতে ঘুরতে আমাদের শরীর ক্লান্ত, একদম ঘাম ধরে গেছে। সবার অবস্থা ভাই। এখানে লেবু আর কিসের শরবত আছে? বেলের। আমরা এখন এই লেবু শরবত খাবো 4 জন, অনেক ক্লান্ত সবাই। ভাই 4টা লেবু শরবত রেডি করে দাও। আমরা যে মুরগিটা যাওয়ার সময় জবাই করে দিতে বলছি, সেই মুরগির মাংস, আর আমাদের ভর্তা দিছে সাথে ডাল আর সালাদ। এখন আমরা খাবো মোটামুটি গ্রামীণ পরিবেশে, অনেক সুন্দর।